পিস, খুব সুন্দর একটা কালার। তো এটা আপনার লিটারটা হচ্ছে লিটার, এটা আপনার 2E0, এটা আপনার হচ্ছে 50-50, অর্ধেক নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, যাদের মিডিয়াম ফ্যামিলি তাদের জন্য। তারপর আরেকটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের স্মার্ট, আমরা যেভাবে ফোন টিপি সেক্ষেত্রে আপনার এখানে আপনি টিপতে পারবেন। এটা দেখেন আপনার হলো স্মার্ট কন্ট্রোল, আপনার যা কাছে সব কিছু এখানেই করতে পারবেন, টাচ সিস্টেম। এটা আপনার হলো 50-50, কালারটা খুব সুন্দর, উপরে নর্মাল নিচে ডিপ। তবে আপনার আপডেট সিস্টেম, ডয়েট দিয়ে ইউজ করতে পারবেন, ডয়েট ছাড়াও ইউজ করতে পারবেন। পরে আরেকটা দেখে আপনার ওয়ালটনের 12 213 লিটারের, কালারটাও খুব সুন্দর। এটা মডেলটা হচ্ছে আপনার WFA 2A3 213 লিটার। এটা আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, যাদের ছোটোখাটো ফ্যামিলি বা মিডিয়াম সেই ক্ষেত্রে আপনি খুব সুন্দর একটা ফ্রিজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুজন রেফ্রিজারেটরের ছোটো ভাই মোহাম্মদ সুজিব। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের নতুন ফ্রিজ নিয়ে। যারা কম দামের ভিতরে ওয়ালটন ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো অনেকেই প্রশ্ন করেন, ভাই সারা বাংলাদেশে তো এমন রেটে দিচ্ছে না, আপনারা কিভাবে দিচ্ছেন? তো আমাদের এখানে হলো হোলসেল, আমরা সারা 12 মাসে আমরা হোলসেলে বিক্রি করে থাকি। তো যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হয়তো অনেকে প্রশ্ন করেন, ভাই এগুলোকে আপনার কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি বা কোনো কিছু আছে কি না? ভাই মাল আপনার ইনটেক মাল, সারা বাংলাদেশে আপনার ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে, কোম্পানি দিবে। যেমন প্রত্যেকটা মালের সাথে আপনার বই আছে 16267, এই নাম্বারে ফোন দিলেই সারা বাংলাদেশে আপনাকে হোম সার্ভিস দেবে। তো প্রত্যেকটা মালের সাথে বই থাকবে, ওয়ারেন্টি গ্যারেন্টির কার্ড থাকবে, সেই ক্ষেত্রে নেবেন। তো অনেকে মনে করেন যে ভাই, অনেকে বলেন যে ভাই ধোঁকা খাইতেছি এটা সেটা। ভাই কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, তবে যাচাই বাছাই করে কিনেন। এটা আমাদের কথা হচ্ছে এটাই, যে কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, যাচাই বাছাই করে কিনেন। আপনাদের কিন্তু ভালো কোনো টেকনিশিয়ান থাকলে বা কোনো কোম্পানি থাকলে সেই ক্ষেত্রে আপনারাও যাচাই বাছাই করে কিনেন। তো চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্টে দেখাচ্ছি আপনার ওয়ালটনের একটি ফ্রিজ নিয়ে। এটা আপনার হলো ছোটো ফ্যামিলি বা ছোটো একটা ফ্রিজ, যাদের একজন বা দুইজন সেই ক্ষেত্রে বা ব্যাচেলারের জন্য, তাদের জন্য পারফেক্ট একটা ফ্রিজ। তো এটার মডেল আপনাদেরকে বলি। তো এটার মডেলটা হচ্ছে WFD 1B6 R600 গ্যাস, 132 লিটার। তো এটা আপনার স্টেবিলাইজার বা কোনো কিছু লাগবে না। তো এটা ভিতরে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপটা অনেকটা বড়, আর এটা হচ্ছে আপনার নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, যারা ব্যাচেলার বা ছোটোখাটো তাদের জন্য। তো এটা আপনার MRP হচ্ছে 25,990 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 18,400 টাকা। তারপরে সেম কালার, তবে এটা থেকে এটা আপনার একটু বড়, এটা ওয়ালটনের, এটা হচ্ছে আপনার 157 লিটারের সেম কালারের মাল। তো এটার মডেল আপনাদেরকে আমি দেখাই। এটার মডেল হচ্ছে WFD 1D4 157 লিটারের। আপনার উইথ ভোল্টেজ ডিসিং, আপনার কোনো স্টেবিলাইজার কোনো কিছু লাগবে না। তাহলে আপনার হচ্ছে ভিতরে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 157 লিটার, কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, আপনার আইস ট্রে, চাবি সব কিছুই। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা আপনার MRP হচ্ছে 27,290 টাকা। তো ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,200 টাকা। লেডি লো আর কি চালানো বলে সেটাও। তো পরে দেখেন আরেকটা ওয়ালটন একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার 176 লিটারের 50-50। তো এটা মডেল আপনাকে দেখাই, WFD 1F3 GDL-XX, এটা R600 গ্যাস, 176 লিটার। আর নেট ভলিউম হচ্ছে আপনার 163 লিটার। তো আপনার এটা হচ্ছে 50-50, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। যাদের ছোটোখাটো ফ্যামিলি, 2জন বা 3জন বা ছোটো ফ্যামিলির জন্য পারফেক্ট। তো এই ফ্রিজটার MRP হচ্ছে 31,990 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 22,800 টাকা। তবে ইনশাল্লাহ যেটুকু আসলে আমরা যেটুকু করার করবো। তারপরে আরেকটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের
আপনার পাতা কালারের, খুব সুন্দর একটা মাল। এটাও মডেলটা আপনাকে বলি, এটা মডেলটা হচ্ছে WFA 2A3 GDL XXL আর 600 গ্যাস, 213 লিটার, 213 লিটার, নেট ভলিউম 176 লিটার। আমি দেখলাম ইনভার্টার টেকনোলজির, আপনার মনে করেন স্টেবিলাইজার কোনো কিছু লাগে না। তো এটা হচ্ছে আপনার ভিতরের সাইড, এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে নর্মাল। আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটা আপনার MRP হচ্ছে 34,790 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পেয়ে যাবেন 24,400 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন আমার কাছে 24,400 টাকা। তারপর দেখেন আপনার ওয়ালটনের, আপনার রেড কালারটাও খুব সুন্দর, আপনার আপডেট। তো এটা আপনার মডেলটা আপনাদেরকে বলি, আপনার 5 স্টার, আপনার এনার্জি সেভ। এরা মডেলটা হচ্ছে WFB 2B3 GDL XXL আর 600 গ্যাস। আপনার লিটারটা হচ্ছে 223 লিটার। এটা আপনার করলাম 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। কালারটা খুব সুন্দর। এই হচ্ছে আপনাদের ডিপ আর এটা হচ্ছে আপনার নর্মাল। তো আপনার এই যে এয়ার কুলিং, এটা হচ্ছে আপনার একটা আপডেট। যখন আপনার কুলিংটা করলাম এখান থেকে ধরে রাখা যান, কারেন্ট বা কোনো কিছু চলে গেলে এখান থেকে আপনার কুলিংটা ধরে তখন ছাড়ে। আপনার আপডেটের একটা মাল, খুব সুন্দর। এটা হলো 50-50, আইস ট্রে, তাক দুটা সেল, ডিপটা অনেকটা বড়। তো এটার MRP হচ্ছে 36,990 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়। তো আপনি 10,000 টাকার মতন লেন্স পাবেন আমাদের কাছে। তারপরে আরেকটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের, আপনার একটা কালারের ভিতরে, আপনার 50-50-র ভিতরে। এটা মডেল আপনাকে দেখাই, এটা WFA 2D4 আর 600 গ্যাস, আপনার 237 লিটার। তাই আপনার ভিতরে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপটা অনেক বড়, 237 লিটারের। আর এটা হচ্ছে আপনার নর্মাল। তো এটার MRP হচ্ছে 38,790 টাকা। তো ডিসকাউন্ট আমার কাছে পেয়ে যাবেন মাত্র 26,300 টাকা। বড় একটি সাইজের ফ্রিজ পেয়ে যাবেন আমার কাছে মাত্র 26,300 টাকা। তারপর এটা দেখাচ্ছি আপনার মার্সেল কোম্পানির। হয়তো অনেকেই বলেন ভাই ওয়ালটন মার্সেল একই কিনা, তবে আপনার একই সব কিছু। এটা হচ্ছে আপনার মার্সেলের। তো এটার আপনার মডেলটাও দেখাই, MFA B4D, আপনার আর 600 গ্যাস, 100% কভার ফার্নিচার, 237 লিটার, সেম মাল। এর আপনার হচ্ছে উপরে ডিপটা অনেকটা বড়, আর এটা হচ্ছে নিচে নর্মাল। তো এই ফ্রিজটার MRP হচ্ছে 38,790 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পেয়ে যাবেন 26,300 টাকা। তো ইনশাল্লাহ আসলে যেতটুকু করার আমরা করব। তারপরে দেখাচ্ছি আপনার ওয়ালটনের, আপনার একটা ফুলের ভিতরে একটা কালারটাও খুব সুন্দর। এটা আপনার অনেকটাই বড় একটা মাল। তো আপনার এটা মডেল আপনাকে বলি, তো এটা মডেল নাম্বারটা হচ্ছে WFE 2N5 GDL XX আর 600 গ্যাস, 100% কভার ফার্নিচার। তো এটা লিটারটা আপনার অনেকটা বড়, 316 লিটার, আর নেট ভলিউম 255 লিটার। তো এটা আপনার 40-60। তো দেখেন এটা আপনার হচ্ছে ডিপটা বিশাল বড়, আপনার আইস ট্রে সব কিছু। তো প্রত্যেকটার সাথে কোনো আপনার এই যে বই আছে, সারা বাংলাদেশে এই ওয়ারেন্টি গ্যারেন্টি। কোনো প্রবলেম হলে আপনার হেল্প লিঙ্ক আছে 16267, এই নাম্বারে ফোন দিলেই আপনার সার্ভিস সেন্টার লোক চলে আসবে। তো আপনার ডিপটা ওগুলো অনেক বড়, আপনার 1 হাত, প্রায় ভিতরে গভীরতা করলাম 1 হাত। আর নর্মালটা আপনার অনেকটা বড়, এই দেখেন নিচে নর্মাল। যাদের বড় ফ্যামিলি তারা এই ফ্রিজগুলো নিতে পারবেন। তো এটা আপনার MRP হচ্ছে 41,490 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পেয়ে যাবেন 29,300 টাকা। তো আসলে যেতটুকু করা করবো ইনশাল্লাহ। আরেকটা দেখাচ্ছি আপনার মার্সেল কোম্পানির, আপনার গোলাপের ভিতরে একটা কালার একটা সুন্দর,
এটা আপনার হচ্ছে অনেক বড় একটা ফ্রিজ, প্রায় 20 ফিটের একটা ফ্রিজ। তো আপনার এটা মডেলটাও দেখাই। এটার মডেলটা হচ্ছে MFC C4S, আপনার 348 লিটারের খুব বিগ সাইজ একটা ফ্রিজ। আপনার এর স্টেপটা যখন লাগবে না, ইনভার্টার টেকনোলজি। তো এটা আপনার ডিপটাও দেখাই। ডিপটা অনেকটা বড়, এটা হচ্ছে আপনার ডিপ বিশাল বিগ সাইজের ডিপ। আর নর্মালটাও আপনার অনেকটা বড়, যাদের বড় ফ্যামিলি বা তাদের জন্য খুব পারফেক্ট একটা ফ্রিজ। তো এটা আপনার এটা কোনো একটা গর্জিয়াস একটা কালার, এটা লেটেস্ট হলো আপনার এই যে এটা কোনো একটা খুব লেটেস্ট একটা মাল, সব মালে এই গর্জিয়াস এটা থাকে না। তো এটা আপনার এমআরপিটা হচ্ছে 47,490 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমার কাছে 33,000 টাকা, প্রায় আপনার 14,000 টাকার মতন সেভ। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন 33,000 টাকায়। তারপর দেখাচ্ছি ওয়ালটনের আপনার খুব গর্জিয়াস একটা কালার, এটা এখন আপনার লেটেস্ট, এটা খুব আপডেট একটা মাল লেটেস্টের। তো এটা হলো আপনার টাচ সিস্টেম, এগুলো আপনার ফিঙ্গার সিস্টেম, এটা আপনার টাচ সিস্টেম। আপনার ফোন যেভাবে টাচ করেন সেই ক্ষেত্রে আপনার লক, টেম্পারেচার সব কিছু করলাম এখানে, খুব টাচ সিস্টেম, লক সব কিছু এখানে দেখেন, স্মার্ট কন্ট্রোল। তো এটার মডেলটা আপনাদেরকে বলি। তো এটা মডেলটা হচ্ছে WFB 2E4 GDSS। এটা আপনার লিটারটা হচ্ছে 268 লিটার, খুব বড় একটা মাল। আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটা আপনার উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে আপনার ডিপ। তবে আপনার ড্রয়ার হলে কি হবে, তবে এরকম আপনার আপডেট, আপনার ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, যাদের যেভাবে মনে হচ্ছে আপনি সেই ক্ষেত্রে ইউজ করতে পারবেন। হয়তো অনেকে বলেন ভাই ড্রয়ারগুলো কি আটকাবে কিনা, তবে আপনার আটকাবে না, এটা চেম্বার ভিতরে, এটা আপনার সেলফ সিস্টেম দিছে। তো এটা আপনার এমআরপি হচ্ছে 42,290 টাকা। তো ডিসকাউন্ট যেমন আছে পেয়ে যাবেন 29,900 টাকা। তো ইনশাল্লাহ আসলে অনেকটাই সেভ হবে। তো প্রত্যেকটা মালে করলাম 12,000, 14,000, 16,000 টাকা করে লেন্স পাবেন। পায়কা দেখেন আপনার ওয়ালটন কোম্পানির, কালারটাও খুব সুন্দর। এটা আপনার হচ্ছে 50-50, আপনার লিটারটাও খুব বড়, মোটামুটি 250 লিটার। এটা মডেল আপনাকে দেখাই, WFB 2E0 GDL-XX আর 600 গ্যাস, 100% কভার কন্ডেন্সার, আপনার 250 লিটারের। আর নেট ভলিউম হচ্ছে আপনার 244 লিটার। এটা আপনি ভিতরে দেখাই, এটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নর্মাল। এটা আপনার হলো 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, যাদের মোটামুটি বড় লাগে তাদের জন্য। তো এটা আপনার এমআরপি হচ্ছে 40,490 টাকা। তো ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 26,300 টাকা। তো এই ফ্রিজটা আমার সাথে পেয়ে যাবেন 26,300 টাকায়। তো ওয়ালটনের সবচেয়ে বড় মাল, এটা আপনার করলাম বিগ সাইজের একটা মাল, মানে ফোস্টের ভিতরে সবচেয়ে বড় বিগ সাইজের একটা ফ্রিজ। এটা আপনার 2150, এটা আপনার 380 লিটারের মাল। তো এটা আপনার মডেলটা দেখাই, WFC 3F5-এর। তো R600 গ্যাস, 100% কভার কন্ডেন্সার, 380 লিটার, নেট ভলিউম হচ্ছে 365 লিটার। তো আপনার এগুলো ইনভার্টার টেকনোলজি করা, আপনার কোনো স্টেবিলাইজার বা কোনো কিছু লাগবে না। এটার সাথে আপনার করা। তো আপনার ভিতরে দেখাই, এটা হচ্ছে ডিপটাও একদম বিগ সাইজ, যাদের বড় লাগে সেই ক্ষেত্রে। আর এটা হচ্ছে আপনার নর্মালটাও যেমন বড়, ডিপটাও বিশাল বড়, যাদের বড় ফ্যামিলি তারা এই ফ্রিজটা আপনার ইউজ করতে পারবেন, বিগ সাইজের। তো এটা যার আপনার এমআরপি হচ্ছে 47,990 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে 33,200 টাকা। তবে আসলে ইনশাল্লাহ যতটুকু করার করবো। একটা দেখাচ্ছি ওয়ালটনের, এটা হলো নন ফোস্টের ভিতরে, যারা নন ফোস্টের ফ্রিজ কিনবেন তাদের জন্য। তো এটা আপনার খুব সুন্দর একটা কালার, সিলভার কালারের ভিতরে। তো এটা আপনার মডেলটাও দেখাই, WNS 3H6 R600 গ্যাস। আপনার লিটারটা হচ্ছে 386 লিটার, 2150 একটা মাল, খুব বড় সাইজের। আপনার ভিতরে দেখাই, এটা হচ্ছে আপনার নন ফোস্টের, আপনার মাছ মাংস যাই রাখবেন ওগুলাই আইস হবে। তবে আপনার চতুর্থ সাইডে কোনো
বরফ হবে না। তো আপনার এলইডি লাইট, আইস ট্রে সব কিছুই আছে। যাদের মোটামুটি বড় দরকার যে নন পোস্টের ভিতরে নেবেন সেই ক্ষেত্রে, তো এটা হচ্ছে আপনার ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মালটাও বিগ সাইজ। এটা হচ্ছে তোমার চিল রুম, আপনার ফল টল সব কিছু আপনি রাখতে পারবেন, ডিমের ট্রে, আইস ট্রে সব কিছু। যাদের নর্মালটা অনেক বড় প্রয়োজন সেই ক্ষেত্রে, তো আপনার এমআরপি হচ্ছে 54,790 টাকা। তো ডিসকাউন্টে আমার সাথে পেয়ে যাবেন 30,200 টাকা। আপনি প্রায় 20-22 হাজার টাকার মতন লেন্স পাবেন এটা। তো যারা আমাদের এই ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো আমাদের এরিয়াটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে। তো আমাদের মেন ঠিকানা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের 2টা নাম্বারই থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ দুটোটাই থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। হয়তো অনেকে বলেন ভাই ফোন দিয়ে আপনাদেরকে পাই না, তো হয়তো ভাই একটাতে না পেলে আর একটাতে দেবেন, ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ